দেখো আজকেও কিন্তু থ্রি ফোল্ড করতে গেলে কিন্তু এগুলো সবই এই যে এখান থেকে হয়ে যাচ্ছে। কারণ কি বলো তো, এটা একটুখানি যারা এগুলো কিনে করো তারা জানো যে একটা সাইডে হচ্ছে তোমার একটুখানি এরকম চৌকোটাতে একটা এরকম মাঝখানে ফোল্ড এরকম একটু বেঁকা দিয়ে থাকে। এই যে সেই বেকার থেকে এই যে প্রত্যেকটা বেঁকা থেকেই ছিঁড়েছে। আর না হলে দেখো কি সুন্দর সফট হয়ে গেছে, মুড়িয়ে দিচ্ছি ফোল্ড হয়ে যাচ্ছে। কিন্তু কি আর করবো, পরে একদিন আনতে হবে একদম সেফ করে যত্ন করে। আগের দিন বেশ কিছুদিন ফ্রিজে ছিল বলে ওরকম হয়ে গেছিলো। তো আজকেরটা হচ্ছে কি 1 কেজি আলু, 1 কেজি আলু বলছি, 1 কেজি হচ্ছে কি লবণ, 1 কেজি চিনি, তারপরে হলুদ, জিরের গুঁড়ো, 2 লিটার তেল, 2 প্যাকেট তেল, ছাতু, সব কিছুর চাপে এগুলো একদম। আর মেয়ে হাতে রয়েছে, কাঁধে রয়েছে ব্যাগ, জলের বোতল, ছাতা মাথা দিয়ে ব্যাগ, নাচের ঘুঙুর টুঙুর সব রয়েছে, হাতে রয়েছে এই, তারপরে ঘ্যাটকোল, মুদিমালিতে অনেকটা ওজন হয়ে যায় না। 1 কেজি করে 3টে আইটেম ভাবো। 1 কেজি লবণ, 1 কেজি চিনি, আর না হ্যাঁ 1 কেজি করে হচ্ছে গিয়ে তোমার দুটো 1 কেজি লবণ, 1 কেজি চিনি, আর 2 লিটার হচ্ছে তেল। তাহলে 2 আর এদিকে 1 1 3 4 হয়ে গেল। তারপরে তো তোমার ছাতু রয়েছে সব, তারপরে না আর সবজি বাজার করেছি যা সব কিছু দিয়ে। তো যাই হোক, এটা কি বলবো, দুর্ভাগ্য না সৌভাগ্য, যাই হোক এটা তো পুরো ফোল্ড হয়ে গেছে। দেখো মাঝখান থেকে কিন্তু দেখো পুরো যেভাবে পুরো চাপ খেয়েছে পুরো সেভাবেই হয়ে গেছে। তো ঠিক আছে চলো, এই যে আমুলের বড় একটা চিজ নিয়েছি, এর উপর একটু ঘষে দিই, তারপরে একটা তেল দিয়ে দিচ্ছি, এবার মধ্যে একটু সেঁকে নেবো। মামামের খুবই খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো আমি একটু অয়েল দিয়ে দিলাম হালকা করে। আমার এখন অয়েল ব্রাশটা বার করতে ইচ্ছা করছে না, এটাকে দিয়ে আর একটু ঘুরিয়ে নিচ্ছি। কিন্তু আমার খাওয়ার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমারও পেয়ে গেছে, তো বাচ্চা মানুষ কি হয় বলো তো, একসাথে আমাদের ভাত মেখে নিয়ে না তোমার দুজনেরই কাউরে আমি দেখেছি পর্যাপ্ত পরিমাণে ঠিকঠাক খাওয়াটা হয় না। ঠিক আছে চলো, তো চলো চিজটা আমি এর উপর ঘষে দিয়ে দেবো। এই দেখো গ্রেটেড মানে, দেখো এই দেখো মানু, দেখো তাই তো ভালো না? শোনো, আমি তো ওই বেসিনের থেকে ভাইয়ের গ্লাসটা ঠিক আছে ঠিক আছে, ব্যাস ছেড়ে দাও। বুঝেছো কি সুন্দর হয়ে গেল। তু মেরা কত কিছু গান হচ্ছে আড়ালে। চলো ভিডিও তো ওগুলো শুনতে পাচ্ছ, পাশ থেকে লেবু চিপে লেবু রস নিয়ে মেশিন নিয়ে কাজ